একসময় এক বিশাল নদীর ধারে এক গ্রাম ছিল। নদীর গভীর জলে থাকতো এক ভয়ঙ্কর কুমির, যার নাম ছিল কালু। কালু দেখতে ছিল কুৎসিত, কিন্তু তার বুদ্ধি ছিল প্রখর। নদীর জল তার রাজ্য, আর সেখানকার সমস্ত মাছ ও জলজ প্রাণী তাকে ভয় পেত। নদীর অন্য পাড়ে ছিল এক ঘন জঙ্গল। সেই জঙ্গলের রাজা ছিল বাঘা। সে এক বিশাল ও পরাক্রমী বাঘ। তার গায়ে ডোরাকাটা দাগগুলো যেন তরোয়ালের কোপ, আর গর্জনে সমস্ত পশু পাখি কেঁপে উঠত। বাঘা যেমন শক্তিশালী ছিল, তেমনি অহংকারী। সে মনে করত তার চেয়ে বড় যোদ্ধা আর কেউ নেই। কালু আর বাঘার মধ্যে প্রায়ই দেখা হতো। বাঘা নদীর ধারে এসে জল খেত, আর কালুকে দেখলেই তার ছেলের হাসি হাসতো। একদিন বাঘা অহংকারে বলে উঠল, ওহে কালু, তুমি সারা জীবন শুধু ওই জলের মধ্যে রাজত্ব করো। ডাঙায় এলে এক মুহূর্তে তোমাকে শেষ করে দেব। কালু শান্তভাবে বলল, ভাই, তোমার শক্তি হয়তো ডাঙায়, কিন্তু জলের গভীরে আমিই শ্রেষ্ঠ। তুমি তো জলে নামতেই ভয় পাও। বাঘা রেগে গিয়ে বলল, কি? আমি ভয় পাই? কালই আমি নদী পার হয়ে তোমার রাজ্যে আসবো, দেখি তুমি কি করতে পারো। পরদিন বাঘা নদীর ধারে এলো। সে নদীর গভীরতা আন্দাজ করতে পারল না, কারণ বর্ষার জলে নদী তখন ফুলে ফেঁপে উঠেছিল। বাঘা এক লাফে নদীতে নেমে পড়ল, কিন্তু তার বিশাল দেহ নদীর স্রোতে নিয়ন্ত্রণ হারালো। সে সাঁতার কাটতে পারছিল না। তার স্রোত তাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। বাঘা ভয়ে গর্জন করতে লাগলো। কালু এতক্ষণ জলের নিচে লুকিয়ে ছিল। সে বাঘার অসহায় অবস্থা দেখে মনে মনে হাসলো, কিন্তু সে বাঘাকে বাঁচাতে এগিয়ে এলো না। সে শুধু দেখছিল বাঘার অহংকারের কিভাবে চূর্ণ হচ্ছে। অবশেষে বাঘা কোনোভাবে সাঁতারে এক ডুবন্ত গাছের গুঁড়িতে এসে আশ্রয় নিল। সে কাঁপতে কাঁপতে কালুকে বলল, কালু ভাই, আমাকে ক্ষমা করো। আমার অহংকার আমাকেই বিপদে ফেলেছিল। আজ বুঝতে পারছি প্রত্যেকের নিজস্ব রাজ্য আছে, এবং সেখানে সেই রাজা। কালু বাঘার দিকে তাকিয়ে হাসলো। ভাই, আজ তুমি তোমার রাজ্য থেকে বেরিয়ে এসে আমার রাজ্যে বিপদে পড়েছো, কিন্তু আমি তোমাকে সাহায্য করব, কারণ আমরা একই প্রকৃতির অংশ। কালু ধীরে ধীরে বাঘার কাছে এলো এবং তার পিঠে করে বাঘাকে ডাঙায় তুলে দিল। ডাঙায় পা দিয়ে বাঘা কালুকে ধন্যবাদ দিল। সেই দিন থেকে তারা আর একে অপরের প্রতিযোগী নয়, বরং বন্ধু হয়ে গেল। বাঘা নদীর জল খেতে এলে কালু তাকে স্বাগত জানাতো, আর কালু যখন ডাঙায় এসে রোগ পোহাতো, তখন বাঘা পাহারা দিত।